আরে বন্ধু, একটা সুখবর আছে। খবর আছে, আহ সুখবর? কি সুখবর? খারাম খারাম, আইতাছি আইতাছি আইতাছি। আরে বন্ধু, আচ্ছা তুমি কি অবস্থা তোর? কি জরুরি খবর? সুখবর তো আছে, তাহলে তোমার হাতে চিপস কে আগে? আরে বন্ধু, তুই এটা কোনো কথা কইলি? নতুন নতুন বিয়া করছিস, দাওয়াত দিবি বেকারে। এর নিকে আমি বেকারে চিপস চিপস খাওয়াইতে এসেছি, কইছি তোকে বাড়িতে দাওয়াত বেকার। এই আমি কি করছি? আমি বিয়ে করছি। তুই না করি সুখবর? আমার বাড়িতে কুত্তার বেলা এর বাচ্চা হয়েছে, এটা নিয়ে সেই সুখবরের কথা তোর। কি? হালা